আসসালামু আলাইকুম প্রিয় কৃষক ভাই ও বোনেরা, আমি মনিরুজ্জামান কবির, ঊর্ধ্বতন বৈজ্ঞানিক কর্মকর্তা, বাংলাদেশ ধান গবেষণা ইনস্টিটিউট। আজকের এই ভিডিওতে আপনাদেরকে কম্বাইন্ড হারভেস্টার সম্পর্কে জানাবো। আপনারা ইতিমধ্যে জানেন কম্বাইন্ড হারভেস্টার হলো ধান ও গম ফসলের কর্তন, মাড়াই ও ঝাড়াই, সেই সাথে আহরণের একটি জনপ্রিয় যন্ত্র। এই যন্ত্রটি কীভাবে কাজ করে, কোথায় পাবেন, ভর্তুকি মূল্যে কোথা থেকে পাবেন, তাছাড়াও বাজারে কোন কোন কোম্পানি থেকে কিনতে পারবেন সে বিষয়ে আমি আলোকপাত করব। ভিডিওটির শুরুতেই একটি কনভেনশনাল কম্বাইন্ড হারভেস্টার কার্ট এর সাথে পরিচয় করে দেব। স্ক্রিনে ভালোভাবে খেয়াল করুন, এখানে 21টি যন্ত্রাংশ রয়েছে। এই যন্ত্রাংশগুলি যদি আপনি এই ডিজাইন বা ফলো লেআউট অনুসারে আপনি সাজাতে পারেন, তাহলে কিন্তু এরকম একটি কম্বাইন্ড হারভেস্টার সহজেই তৈরি করতে পারবেন। বাংলাদেশে ধান রোপণ ও পাকা ধান কর্তন করার সময় শ্রমিক সংকট প্রকট আকার ধারণ করে। লেবার ক্রাইসিস দূর করার জন্য যদি মেকানাইজেশন করা যায় আমাদের কৃষিকে, সেক্ষেত্রে ধান রোপণের সময় রাইস ট্রান্সপ্লান্টার আর ধান হারভেস্ট করার সময় কম্বাইন্ড হারভেস্টার ইউজ করা গেলে আসলে এই শ্রমিক সংকট অনেকাংশে দূর করা যাবে এবং আমাদের কৃষি মেকানাইজড করা যাবে। মেকানাইজড বা কৃষি যান্ত্রিকীকরণের একটি উদাহরণ আপনাদের দেই। 10 থেকে 20 বছর আগেও আমাদের দেশে বেশিরভাগ জমি চাষাবাদ হতো গরু বা বলদ বা মহিষ দিয়ে। বর্তমানে কিন্তু আপনারা দেখবেন আমাদের দেশে 100% জমি চাষাবাদ হয় ট্রাক্টর বা টিলার দিয়ে। অর্থাৎ এক্ষেত্রে আমরা 100% মেকানাইজড হয়ে গেছি জমি চাষাবাদের ক্ষেত্রে। এখন যদি আমরা ধান রোপণ ও কর্তনের ক্ষেত্রে মেকানাইজড করতে পারি, তাহলে কিন্তু শ্রমিক ক্রাইসিস আমাদেরকে আর সমস্যায় ফেলবে না। কম্বাইন্ড হারভেস্টার মূলত 3 ধরনের: মিনি কম্বাইন্ড হারভেস্টার, মাঝারি কম্বাইন্ড হারভেস্টার ও বড় আকারের কম্বাইন্ড হারভেস্টার। মিনি কম্বাইন্ড হারভেস্টার দ্বারা ঘন্টায় 33 থেকে 35% জমির ধান কাটা যায়। মাঝারি কম্বাইন্ড হারভেস্টার দ্বারা ঘন্টায় 60 থেকে 70%, এবং বড় কম্বাইন্ড হারভেস্টার দ্বারা ঘন্টায় 1 একর জমির ধান কাটা, মাড়াই, ঝাড়াই ও বস্তাবন্দি করা যায়। কম্বাইন্ড হারভেস্টারে মাড়াইকৃত খড় আস্ত থাকে এবং হেলে পড়া ফসলও কাটা যায়। এর যন্ত্র দ্বারা একর প্রতি খরচ পড়ে 2500 থেকে 3000 টাকা, যা গতানুগতিক বা কনভেনশনাল পদ্ধতির থেকে 60 থেকে 70% সাশ্রয়ী। ভিডিওটি ভালোভাবে খেয়াল করুন, দেখতে পাচ্ছেন যে কিছু খড় কিন্তু এই যন্ত্রটি অর্থাৎ কম্বাইন্ড হারভেস্টার জমিতে ছিটিয়ে দিচ্ছে। অর্থাৎ এটি কিন্তু জৈব সার হিসেবে, অর্থাৎ অনেক নিউট্রিয়েন্ট হিসেবে জমিতে মিশে যাচ্ছে। কম্বাইন্ড হারভেস্টার কোথা থেকে ক্রয় করতে পারবেন? কৃষিযন্ত্র আমদানিকারক প্রতিষ্ঠান বাংলাদেশে 3টি রয়েছে, যারা কম্বাইন্ড হারভেস্টার বিদেশ থেকে আমদানি করে বিক্রি করে থাকে। সেগুলো হলো স্ক্রিনে দেখতে পাচ্ছেন: দ্য মেটাল প্রাইভেট লিমিটেড, করুণা ট্র্যাক্টরস লিমিটেড, এশিয়াই মোটরস লিমিটেড। তাছাড়াও 50% ভর্তুকি মূল্যে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার কৃষকদের মাঝে কম্বাইন্ড হারভেস্টার বিতরণ করছে। এক্ষেত্রে 50% ভর্তুকি মূল্যে যে কেউ কম্বাইন্ড হারভেস্টার সংগ্রহ করতে পারবেন। এক্ষেত্রে আপনাকে আপনার নিকটস্থ উপজেলা কৃষি অফিসের কৃষি অফিসারের সাথে যোগাযোগ করতে হবে। আজ এ পর্যন্তই। আগামী পর্বে কৃষির নতুন কোনো বিষয় নিয়ে আপনাদের সাথে কথা হবে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন।